নমস্কার, আমি আজকে সর্ষে পটল রান্না করে দেখাবো। খুব সুন্দর আর খুব ইজি, তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা দেখো, লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে নিলাম। ভাজার পরে আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, দিয়ে ব্যাস তৈরি। তোমরা দেখতে থাকো। আর যারা একে ক্রিয়েশন ইউটিউব চ্যানেলের এই ব্লাইন্ডেড কমেডি শর্ট ফিল্ম ভীষণ মজাদার, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখো। এবার শোনো। হতে চললে একটা গার্লফ্রেন্ড জুটলো না, তোর জন্য আমার বিয়েটা হচ্ছে না। ঠিক জানিস বলেছ। সেটা তো? 50 বছর না, আমার বয়স 38 বছর 7 মাস 24 দিন। বাবা গুনে রেখেছে তাও